বিসমিল্লাহির রহমানির রহিম। পশুর নেক্রোসিস রোগ অথবা লেজ পচা রোগ। আসসালামু আলাইকুম বন্ধুরা, বেট কেয়ার বিডি চ্যানেল পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আমাদের দেশে গরু, মহিষ ও কুকুরের লেজে এক প্রকার কত্ত পচা রোগ দেখা দেয়। বর্ষাকালে এই রোগটি দেখা দেয়। এর কারণ হলো ছত্রাক, স্ট্রেপ্টোককাস, কোরাইন ব্যাকটেরিয়া, বুবিস এর কারণে হতে পারে অথবা পচনকারী জীবাণু কারণেও গবাদি পশুর লেজে পচাকত্ব রোগে আক্রান্ত হতে পারে। এ রোগে পশু আক্রান্ত হলে সহজে ভালো হতে চায় না। চিকিৎসা করলেও কিছুদিন সময় নেয় ভালো হয়ে উঠতে। এর লক্ষণগুলি গবাদি পশুর দেখা দেয়, যেমন আক্রান্ত পশুর লেজ হাত লাগালে ঠান্ডা অনুভব হয়, পশুর লেজে প্রথমে পচনকত্ব হয় একেবারে নিচের দিকে, তারপরে আস্তে আস্তে আক্রান্ত হয়ে উঠে উপরের দিকে উঠতে থাকে। আক্রান্ত লেজগুলি কত মোটা হয়, শুকিয়ে কাঠের মতন বাঁকা হয়ে কত হতে দেখা যায় লেজের মধ্যে। পশুর এই রোগ দেখা দিলে চিকিৎসার জন্য প্রথমে গবাদি পশুর লেজটি অ্যান্টিসেপটিক দ্বারা পানির সাথে মিক্স করে প্রতিদিন ধুয়ে দিতে হবে, যেমন পোভিডন আয়োডিন 10% এর পোভিসেপ এসকেপ কোম্পানির সলিউশন। এর সাথে সালমোনেলামাইড গ্রুপের সালফাডিন পাউডার, একমি কোম্পানির এটি নারকেল তেল এর সাথে অথবা জেলের সাথে মিক্স করে আক্রান্ত স্থানে লাগানো যায়। এটি দৈনিক 2 বার 7 দিন পর্যন্ত, এর বেশি ব্যবহার করা যাবে না, যাতে করে ক্ষত স্থানে ঘা শুকাবে। অনেক সময় আক্রান্ত স্থানে সালফানিলামাইড গ্রুপের সালফাডিন পাউডারটি লাগালে মাছি বসতে দেয় না। এর সাথে গবাদি পশুটিকে সেরে ওঠার জন্য দ্রুত অ্যান্টিবায়োটিক যেমন সিফোরক্সিম গ্রুপের ট্রাইজন বেড ইনজেকশন 100 কেজি দৈহিক ওজনের জন্য গবাদি পশুটিকে ডিস্টিল ওয়াটার ও পাউডার ভালোভাবে মিক্স করে মাংসে পরপর 5-7 দিন পর্যন্ত পুশ করা যায়। ট্রাইজন বেড এটি ইনজেকশনটি গর্ভবতী অথবা দুগ্ধবতী গাভীর সময় পুশ করা যায়। অনেক সময় দুগ্ধবতী গাভীর কিছুটা দুধ কম দিতে থাকে। এর সাথে গবাদি পশুটিকে অ্যান্টিহিস্টামিন হিসাবে দেওয়া যায়, যেমন ক্লোরফেনিরামিন মিলিয়েট গ্রুপের ইনজেকশন, যেমন রেনাসিন 100 কেজি দৈহিক ওজনের জন্য 5 ml করে মাংসে 5-7 দিন পর্যন্ত পুশ করা যেতে পারে। গবাদি পশুটির লেজে ব্যথা, জ্বর হলে কিটোপ্রোফেন গ্রুপের বোলাস 70 কেজি ওজনের জন্য একটি বোলাস 5-7 দিন পর্যন্ত খাওয়ানো যেতে পারে। আশা করি বন্ধুরা, গবাদি পশুর লেজ পচা রোগের বিষয়ে এই ভিডিওটি অবশ্যই আপনার উপকার দিবে ইনশাআল্লাহ। সেজন্য বন্ধুরা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আজ এ পর্যন্তই। নিজে ভালো থাকুন, আপনার কামার ভালো থাকুক সে প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।